আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সেফ আছেন। সো আজকে হচ্ছে আমি যারা যারা লাস্ট ভিডিওগুলো দেখছেন, ঠিক আছে, ওই ভিডিও লাস্ট যে শর্টসটা আমি আপলোড করছি, ঠিক আছে, ওই শর্টে আমি দেখতে যদি ভালো করে দেখেন, সেটা হচ্ছে যে আমার যে কোকাটেল পাখির যে খাঁচাটা ছিল, ঠিক আছে, যদি একটু আমি দেখাই, ঠিক আছে, এই যে কোকাটেল পাখি এই যে খাঁচিটা ছিল, এই খাঁচিটা একদমই উপর থেকে নিচে পর্যন্ত থাম করে পড়ে গেছে। কারণ হচ্ছে ও অনেক জোরে বাতাস, ওইখান থেকে দক্ষিণ পাশটা ওই পাশটা, তো ওই পাশ থেকে অনেক জোরে বাতাস আসার কারণে একদমই খুবই জোরে হচ্ছে এখান পুরো খাঁচিটা পড়ে গেছে। এবং কোকাটেল পাখির যেই ইয়াটা ছিল, মানে ব্রিডিং বক্সটা, ওই ব্রিডিং বক্সটার পুরো বক্সটাই হচ্ছে ভেঙে গেছে, ঠিক আছে। পুরো বক্সটা বলতে সামনে যে ডাঁটটা ছিল, যেটার ভিতরে হচ্ছে ওরা পাখিটা হচ্ছে বসে, তারপর আস্তে ধীরে হচ্ছে ভিতরে ঢুকে, ওই ডাঁটটা ভেঙে গেছে। এবং পুরো খাঁচিটা পড়ার কারণে অনেক রিস্ক ছিল, ঠিক আছে। কারণ হচ্ছে যদি একটা দরজা খোলা থাকতো, ওই পাখিগুলো সবগুলো উড়ে যেত। তো যার কারণে চিন্তা করলাম যে কোকাটেল পাখিগুলা নিচে রাখার কারণে তারা অনেক ভয় পায়, কারণ হচ্ছে নিচে থেকে ডাইরেক্ট দেখা যায় না। তো পায়ের কারণে তারা অনেক সময় দেখছি যে অনেক ভয় পাইতেছে। তো যার কারণে হচ্ছে তাদের জন্য হচ্ছে আমি একটা কেজ বানাইলাম। তো কেজটা হচ্ছে অনেক মেরামত করছি বলা যায়। এই হচ্ছে সেই কেজটা, এই যে হচ্ছে সেই কেসটা, আজকে হচ্ছে এই কেসটা তৈরি করলাম মাশাআল্লাহ দিলে। এখন এগুলো হচ্ছে আপনারা যারা আমার যদি পুরনো ভিউ হয়ে থাকেন, ভিউয়ার্স হয়ে যান, তারা জানেন সবাই যে আমি পাখির পাশাপাশি হচ্ছে কবুতরও পালতাম, ঠিক আছে। সো এই সেই কবুতরের খাঁচিগুলো এখনও পর্যন্ত ছিল আমার কাছে। সো দুইটা খাঁচিকে আমি একসাথে জোড়া দিয়ে দিছি, ঠিক আছে। সো দুইটা খাঁচিকে আমি একসাথে জোড়া দেওয়ার কারণে এখন অনেক মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর এবং অনেক বড় একটা খাঁচি হয়েছে। এবং ভিতরে হচ্ছে নিম গাছের হচ্ছে ডাল দিয়ে দিয়েছি, কারণ আমরা সবাই জানি নিম গাছ একটা ঔষধি গাছ, এবং তাদের গায়ে যে গাছের ডালে যে রসটা আছে ওটাও পাখিদের জন্য অনেক উপকারী। তো তারা যদি এগুলোতে বাইট করে তাহলে অনেক ভালো, ঠিক আছে। সো এই দেখতে পেতেছেন এখানে এইটা খাঁচিটা, সো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর এবং অনেক, এটা হচ্ছে 16x18 খাঁচি। তো দুইটা আমি খাঁচি আমি একসাথে করে দিয়েছি। সো মাশাআল্লাহ দিলে অনেক বড়, উপরে দিয়ে আরও 2 ইঞ্চি বেশি হইলে ভালো হতো, তাহলে হচ্ছে কোকাটেল পাখিগুলো অনেক ভালো থাকতো। বাট আনফর্চুনেটলি কিছু করার নাই। সো আমার কাছে এই খাঁচিটাই আছে। সো চিন্তা করলাম যে 3টা খাঁচি ছিল, বাট আমি 2টা খাঁচি, কারণ আমার জায়গা নাই, যার কারণে হচ্ছে 2টা খাঁচি আমি একসাথে করতে পারছি। এখন এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমি এখান দিয়ে এবং এই যে এখান দিয়ে আমি, কারণ যারা যারা কবুতর পালন তারা অবশ্যই জানেন এগুলো কেন আমরা কেটে দেই। কারণ হচ্ছে বাহিরে খাবার দেই অথবা গ্রিড দেই, তারা হচ্ছে বাহিরে মাথা বের করে গ্রিড বা পানি খেয়ে থাকে। তো যার কারণে হচ্ছে আমি এগুলো আবার বন্ধ করে দিছি। তো চিন্তা ভাবনা আছে যে সুন্দরভাবে এখানে কোকাটেল পাখিটাকে শিফট করে দেবো। সো ইনশাল্লাহ আজকে এই মাত্র সেট আপ দিলাম। সো প্রথম থেকে সেট আপটা কীভাবে দিলাম ওটা দেখানোর মনে ছিল না। সো চিন্তা করলাম যে এখনই ভিডিও করে নেই। সো এই হচ্ছে সেট আপটা। কেমন লাগছে অবশ্যই আমাকে একটু জানাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমার রুমে সেট আপটা করলাম, ঠিক আছে। বাহিরে বারান্দাতে সবাই জানেন যে জায়গা নাই। সো যার কারণে হচ্ছে এখানে সেট আপটা করে দিলাম। সো কেমন লাগছে অবশ্যই আমাকে এটা জানাবেন। আর যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর, ঠিক আছে। সো এই দেখতে পাইতেছেন, এখানে দেখতে পাই। সো এই হচ্ছে ভিডিও অ্যান্ড এই হচ্ছে কেস। সো আমি এখনও পর্যন্ত পাখিটাকে শিফট করে নেই, ইনশাল্লাহ কালকে হয়তো শিফট করে দেব, ঠিক আছে। সো এখানে নিয়ে আসার কারণ হচ্ছে যে পাখিটা বাহিরে তো বললাম যে অনেক ভয় পাইতেছে না আমার মনে হয়, যার কারণে ব্রিডিং বক্সে খুবই কম যাইতেছে। সো এখনও পর্যন্ত ব্রিডিং করাই নাই। সো সিজন তো চলে আসছে ব্রিডিংয়ের। সো চিন্তা ভাবনা করতেছি যে তাদেরকে ব্রিডিং দিব এবং তারা যাতে একটা কমফোর্ট ফিল হয়, যার কারণে হচ্ছে তাদেরকে এখানে বড় একটা খাঁচিতে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করলাম, ঠিক আছে। সো ইনশাল্লাহ ভিডিও যখন আমি যখন কেজে দিয়ে দেবো ইনশাল্লাহ, ভিডিওটা শ্যুট করে তারপর পরবর্তীতে ইনশাল্লাহ এই ভিডিওটা আপলোড করা হবে। সো থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং, থ্যাংক ইউ সো মাচ ফর লাভলি সাপোর্ট। আল্লাহ হাফেজ।